মাটির গন্ধে স্বপ্ন। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। চারপাশে কুয়াশার হালকা চাদর, পাখিরা ডাকছে আপন মনে। জুয়েল খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছে। আজ তার জন্য বিশেষ একটা দিন। মাটির সঙ্গে তার আজ নতুন করে স্বপ্ন বোনা শুরু। ছোটবেলা থেকেই জুয়েলের একটা আলাদা টান ছিল মাটির প্রতি। অন্য ছেলেরা যখন শহরে চাকরির স্বপ্ন দেখত, জুয়েল তখন বাবার পাশে বসে ক্ষেতের আল ধরে হাঁটত। বাবা বলতেন, মাটি কখনো কাউকে ঠকায় না বাবা, ঠিকমতো যত্ন নিলে সে সব ফিরিয়ে দেয়। বাবার সেই কথাগুলো জুয়েলের মনে গেঁথে গিয়েছিল। কয়েক বছর আগে বাবাকে হারানোর পর অনেকেই জুয়েলকে বলেছিল, এত পড়াশোনা করে কৃষিকাজ করবি, শহরে চলে যা। কিন্তু জুয়েল যায়নি। সে থেকে গেছে এই মাটির কাছেই। আজ সে প্রথমবার নিজের হাতে মরিচের চারা লাগাবে। ছোট একটা ক্ষেত, কিন্তু স্বপ্নটা বিশাল। সে হাঁটু গেড়ে বসে নরম মাটিতে হাত ঢুকিয়ে গর্ত করে। মাটি যেন তাকে চিনে ফেলে, উষ্ণ আর আপন লাগে। চারাটা গর্তে বসিয়ে মাটি চাপা দিতেই হালকা বাতাস বয়ে যায়। জুয়েল মনে মনে বলে, বাঁচিস ভালোভাবে, তুই শুধু গাছ না, তুই আমার স্বপ্ন। চারপাশে তাকিয়ে দেখে সবুজ পাতায় ভরা ক্ষেত, দূরে তালগাছ আর নীল আকাশ। সূর্যের আলো গায়ে পড়তেই মনে হয় নতুন করে জীবন শুরু হচ্ছে। দিন যায়, সপ্তাহ যায়, জুয়েল প্রতিদিন গাছগুলোকে দেখে, পানি দেয়, আগাছা পরিষ্কার করে। কখনো ক্লান্ত হয়, কখনো হতাশ। একদিন ঝড়ে কয়েকটা গাছ নষ্ট হয়ে যায়। সেদিন সে চুপচাপ বসে থাকে। মনে পড়ে বাবার কথা, ধৈর্য ধরলে মাটিও কথা বলে। আবার নতুন করে কাজ শুরু করে জুয়েল। কয়েক মাস পর সবুজ মরিচে ভরে যায় ক্ষেত। বাতাসে দুলছে মরিচের গাছ, রোদে চিকচিক করছে মরিচ। জুয়েলের চোখে জল এসে যায়। এই জল কষ্টের না, আনন্দের। গ্রামের লোকজন আসে দেখতে। কেউ বলে, এই ছেলে পারবে ভাবিনি। কেউ বলে, শিখতে হবে ওর কাছ থেকে। জুয়েল তখন শুধু মুচকি হাসে। সে জানে এটা শুধু শুরু। সন্ধ্যায় সে আকাশের দিকে তাকায়, বাবার কথা মনে পড়ে। মনে মনে বলে, দেখছো বাবা,